তো আজকে আমার কাছে রয়েছে একটা মোবাইল, মানে একটা মাইক্রোম্যাক্সের ওল্ড পুরোনো যুগের একটা মোবাইল, যে মোবাইলটা মানে আমাকে একজন দিয়েছে রিপেয়ার করার জন্য। আর রিপেয়ার মানে কি করার জন্য, মানে সেটা সে দোকানে নিয়ে গেছিলো কিন্তু রিপেয়ার করতে পারেনি, মানে দোকানদার রিটার্ন দিয়ে দিয়েছে, বলেছে হবে না। তো সেক্ষেত্রে মোবাইলটা আমি রিপেয়ার করবো। হ্যাঁ, আমি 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 তো মোবাইলটার প্রবলেম হচ্ছে গিয়ে, এই যে মোবাইলের পাওয়ার বাটন থাকে, এই পাওয়ার বাটনটা মোবাইলের গেছে, মানে ভেঙে পুরো উপড়ে গেছে। তো এই পাওয়ার বাটনের এখানটায় এই সমস্ত চাইনিজ ফোনে সাধারণত পাওয়া যায় না, তো সেক্ষেত্রে দোকানদার এগুলো রিপেয়ার করতে পারে না। তো তারপরেও আমরা এই ধরনের মোবাইলটা কী করে রিপেয়ার করতে পারি, তো চলো এই ভিডিওতে দেখা যাক। আর মোবাইলটা রিপেয়ার করার জন্য মোবাইলটা পুরো খুলে ফেলতে হবে, মানে পুরো পাজরা সমস্ত কিছু পার্ট আলাদা করে ফেলতে হবে। তো চলো খুলে ফেলি। আর মানে এই হচ্ছে মোবাইলের ব্যাক কভারটা, মানে এই কভারটা খুলে ফেলা দিলাম। আর হচ্ছে গিয়ে এখানে যে সুইচটা লাগাবো, মানে যে জিনিসটা খারাপ হয়েছে, যেটার জন্য মানে মোবাইলটা রিপেয়ার হবে, সেটা হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ পাওয়ার বাটনটা, ঠিক এই যে পাওয়ার বাটনের যে সকেটটা, এই পাওয়ার বাটনের সুইচটা পুরো গিয়েছে। তো এইখানে আমার একটা নতুন সুইচ লাগাতে হবে। আর যে সুইচটা লাগাতে হবে সেই সুইচটা মানে এই ধরনের সুইচ পাওয়া যায় না, তো এখানটায় আমরা লাগাবো আমাদের দেশি যুগার সুইচ, মানে বড় সুইচ, যেগুলো ইন্ডাকশন টাইপের জিনিসের যে সুইচগুলো থাকে, এই টাইপের সুইচটা আমরা এখানটা লাগাবো। তো এটা লাগানোর জন্য আমাদের এটা খুলতে হবে, এবং খোলার পরে এর মধ্যে যে সুইচের পাতা রয়েছে সেখান থেকে আমাদের নতুন করে কানেকশন করতে হবে। তো চলো তাড়াতাড়ি আমরা মোবাইলটাকে খুলে নিই। এটা মোট 6টা নাট ছিল, তো আমরা 6টা নাট খুলে ফেলেছি, স্ক্রু এই যে। তো সাবধানে রেখে দিই, কারণ মোবাইলটারে আমাদের আবার জড়িয়ে মানে জ্যান্ত গোটা আস্ত করতে হবে। তারপর মোবাইলটি আমাদের খুবই সাবধানে যত্ন সহকারে খুলে ফেলতে হবে, যাতে মানে ডিসপ্লেটা এমনিতেই ফাটা, যাতে আর না ফাটে। তো তো তোমরা দেখতে পাচ্ছ মানে এখানে মোবাইলটাকে কমপ্লিট খুলে ফেলেছি, এবং এইখানে এই যে মানে পুরো পাতাটা জাম্পিং ওয়্যারের সাথে কানেকশন করা। তো আমাদের এই যে পাওয়ার বাটনের সুইচটা, এই সুইচটাকেই আমাদের এখানে মানে কানেকশন করতে হবে দুটো তার দিয়ে। তো সেটাই আমাদের এখন করতে হবে। তো এখানে মানে সবার প্রথমে যে সুইচের পয়েন্টটা রয়েছে, এগুলো তোমাদের হচ্ছে কি কোনো মেকানিক্যাল সুইচ থাকে না, জাস্ট নর্মাল টিপটপ সুইচ থাকে। তো এই সুইচের দুটো কানেকশন থাকে, একটা মিডিলে ডট থাকে আর একটা সাইডে থাকে। সাইডটা যতদূর সম্ভব গ্রাউন্ড, তো সাইড আর মিডিল দুটো থেকে আমরা দুটো ওয়্যার কানেকশন করে নেবো। এবং যে দুটো ওয়্যার কানেকশন করবো, সেই দুটো ওয়্যার যখন একসঙ্গে শর্ট হবে, তখনই মানে বাটনটার কাজ ওয়ার্কিং শুরু হয়ে যাবে, যে দুটো বাটন শর্ট হয়েছে। তো আমরা জাস্ট দুটো তামার তার এর সাথে জয়েন্ট করবো, এবং তারপরে এই তামার দুটো তারকে আমরা একসঙ্গে মানে ব্যাটারি লাগিয়ে শর্ট করে দেখব যে এই দুটো মোবাইলটা চালু হচ্ছে কি না। তো মানে ব্যাটারিটা আমি এর পিছনে লাগিয়ে আর এই দুটো তারকে একসঙ্গে শর্ট করে মোবাইলটাকে চালু করার চেষ্টা করে দেখি। দেখা যাক চালু। ও বাহ, সাকসেস মিলেছে, মানে মোবাইলটা চালু হয়েছে। আর মোবাইলটা এইভাবে মানে দেখতে পাচ্ছ যে দুটো তার, মানে যে পাওয়ার বাটনটার জন্য মোবাইলটা চালু হচ্ছিল না, সেই পাওয়ার বাটনটাই আমরা ঠিক করে দিয়েছি। আর মোবাইলটাই তো বোল্ট লোগো চলে এসছে মোবাইলের স্ক্রিনের উপর, তার মানে আমরা এটাকে পারফেক্টভাবে মানে দুটো তার জয়েন্ট করতে পেরেছি। তো এই অবধি তো সাকসেস। বাহ, এই তো মোবাইলটা মানে আমাদের চালু হয়ে গেছে। মোবাইলের মধ্যে প্রবেশ না, মানে মোবাইলটাকে আমরা সম্পূর্ণ অ্যাক্সেস আর ইউজ করতে পারছি। তো চলো তাহলে আমরা এখন এটাকে মানে সুইচটার তারের কানেকশন আমাদের করা হয়েছে। তো আমরা এখন এটার মানে পিছনে ব্যাক কভার মানে সমস্ত কিছু লাগিয়ে নিই, মানে মোবাইলের যে পাঁচরা সমস্ত কিছু ছিল, প্রতিটা পাঁচরাকে আমরা একসঙ্গে জয়েন্ট মানে লাগিয়ে দিই খামটা। আর তারপরে আমরা বাইরে গিয়ে সুইচটা লাগাবো। বললাম যে এত আলাদা ডিফারেন্সভাবে সুইচটা লাগাবো। তো মানে মোবাইলের খামটা লাগানোর পরে মোবাইলের যে 6টা স্ক্রু আমরা খুলেছিলাম, ওই যে মনে করে রেখে দিয়েছিলাম, সেই 6টা স্ক্রু চলো লাগিয়ে নিই পরপর। তো মোবাইলটা আমরা সম্পূর্ণ মানে পুরো লাগিয়ে ফেলেছি। এবারে আমরা লাগাবো বাইরের এক্সট্রা যে সুইচটা রয়েছে, সেই সুইচটা লাগাবো এই যে এই তারটার মধ্যে। তো আমাদের সুইচটা হচ্ছে এই যে। তো এই যে এই সুইচটা মানে আমরা লাগাবো, এই সুইচটায় মানে জাস্ট দুই সাইডে আমাদের খালি জাস্ট ওই দুটো তার লাগাতে হবে, জাস্ট এইটুকুনি। এছাড়া আমাদের এই সুইচের সঙ্গে আর কোনো কাজ নেই, বা আর কোনো আলাদা এক্সট্রা কোনো কাজ নেই আমাদের। এই যে সুইচটা মানে আমি লাগিয়ে দিয়েছি, দুটো তার দুটো সাইডে লাগালেই ব্যাস তোমাদের হয়ে যাবে।
আর তারপরে কাজটা তোমাদের হচ্ছে এই সুইচটা চাপ দিলেই যেমন এটা অফ হচ্ছে, এই সুইচটা চাপ দিলেই মোবাইলটা আবার অন হয়ে যাবে। তো এই সুইচটাই আমরা জাস্ট এখানটা এখন হট গ্লু গানের আঠার সাহায্যে এই জায়গায় লাগিয়ে দেবো, ঠিক আছে? তো চলো দেখা যাক। তো এই যে আমাদের ফাইনালি মানে মোবাইলে যে বাটনটা ছিল সেই বাটনটা লাগানো হয়ে গেছে। এখন যদি আমরা এই পাওয়ার বাটনটা এটা প্রেস করি তাহলে এই মোবাইলটা আমাদের দেখো অন হয়ে যাচ্ছে, আবার এই পাওয়ার বাটনেই আমাদের মোবাইলটা অফ হয়ে যাচ্ছে। তো দেখতে পেলে কী করে আমরা একটা দেশি জুগার টাইপের করে পাওয়ার বাটনটাকে রিপ্লেস করতে পারি। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও যে হ্যাঁ তোরা ওইভাবে মোবাইলগুলোকে ঠিক করে নে, ফালতু দোকানের ভরসায় বসার দরকার নেই। তো চ্যানেলটা যদি ফার্স্ট টাইম হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এবং চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও আসে, হ্যাঁ ব্লগ আসে, এরকম টেক উল্টোপাল্টা টেক টাইপের ভিডিও আসে যেগুলোর মানে আর কেউ বোধ হয় না এরকমভাবে দেখায়। তো দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ফার্স্ট টাইম হলে পরে। দেখা হচ্ছে পরের আবার একটা নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য এতটা ছিল, টাটা, গুড বাই।